প্রথমে ভাইয়া কি একক যাত্রার টিকিট নাকি? এই যে আমরা এখানে ক্লিক করলাম, বেশিটা আসলে যেই টাকাগুলো স্ক্যান করা আছে আপাতত ওগুলো নিচ্ছে। তো বন্ধুরা অবশেষে মেট্রোর টিকিট আমাদের কাটা কমপ্লিট। দেখলেন আমরা কিভাবে টিকিটটা কাটলাম। যাই বলেন একটা আবেগ কাজ করে আমাদের দেশ বাংলাদেশ, আর এই দেশকে ঘিরে কিন্তু আমাদের যত স্বপ্ন। আমরা অলরেডি কিন্তু একটা স্টেশন পার করে ফেলেছি। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আর নিউ ভিডিও। আর আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয়, কারণ আজকে বাংলাদেশের একটা নতুন ছোঁয়া, বাংলাদেশের একটা নতুন অগ্রগতির যাত্রা এই মেট্রো রেলের মধ্য দিয়ে হতে যাচ্ছে। আমি এখন রয়েছি বর্তমানে আগারগাঁও মেট্রো রেল স্টেশনের সামনে। আজকে আমি আপনাদের দেখাবো প্রথম অভিজ্ঞতা আমার মেট্রো রেলে ওঠার। আমার এই অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব, আর দেখাবো কিভাবে মূলত মেট্রো রেল পরিচালিত হচ্ছে, আর বাংলাদেশের মূলত এই মেট্রো রেলের জন্য কি কি ব্যবস্থা নিয়েছে সব কিছুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা আমি এখন আগারগাঁও স্টেশনে রয়েছি, আর এই আগারগাঁও স্টেশন থেকে আমি এখন সরাসরি চলে যাব উত্তরা। তো বন্ধুরা চলুন এখন গিয়ে আমরা টিকিট কাটবো। টিকিট কেটে উদ্দেশ্য কোথায়? উত্তরা। তো চলুন বন্ধুরা, মেট্রো রেলের প্রথম অভিজ্ঞতা আপনাদের সামনে আমি আজকে এই ভিডিওটিতে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আগারগাঁও স্টেশন। এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, উঠে তারপর টিকিট কাটতে হবে আমাদের। তো চলুন। আপনাদের এখান থেকে একটা ভিউ দেখায়, মেট্রো রেল স্টেশন থেকে একটা ভিউ দেখেন, কি সুন্দর একটা ভিউ, প্রপার একটা ভিউ পাওয়া যাচ্ছে, খেয়াল করতে পারছেন। তো চলুন বন্ধুরা, যেখানে টিকিট কাটাই ওখানে আমরা যাই মূলত কাউন্টারে। এই যে এখানে হচ্ছে আপনার অফিসিয়াল কার্যক্রম চলছে মেট্রো রেলের, দেখতেই পাচ্ছেন। আর এইটা মূলত কাউন্টার। তো আমি কাউন্টারে টিকিট কাটার আগে মূলত একটু ঘুরে নিব। আর এটাই হচ্ছে আপনার টিকিট বিক্রয় মেশিন, দেখতে পাচ্ছেন। এখানে সবকিছু উল্লেখ রয়েছে, কোন স্টেশনে কখন দাঁড়াবে, দেখতে পাচ্ছেন। মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেল প্রথমত চালু হয়েছে 1 থেকে 9 নম্বর স্টেশন পর্যন্ত। আর স্টেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা উত্তর, উত্তরা কেন্দ্র, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও। এখন আমি বর্তমানে আগারগাঁওয়ে রয়েছি। তো বন্ধুরা আজকে প্রথম আপনাদের আমি মেট্রো রেলে ওঠার অভিজ্ঞতা শেয়ার করব, তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখানে মূলত 3টি বিক্রয় মেশিন রয়েছে, হ্যাঁ আমরা খেয়াল করতে পাচ্ছি। আর এখানে আরেকটা জিনিস উল্লেখযোগ্য, দেখতে পাচ্ছেন টিকিট ভেন্ডিং মেশিনের গ্রহণযোগ্য নোটের তালিকা, তার মানে এই নোটগুলো মূলত আপনার গ্রহণযোগ্যতা পাবে। আর আরেকটা জিনিস উল্লেখ রয়েছে, দয়া করে ময়লা বা ছেঁড়া কুচকানো নোট ব্যবহার করা যাবে না, খেয়াল করতে পাচ্ছেন। সো এই নোট ব্যতীত অন্য কোনো নোট যদি আপনারা ইউজ করেন তাহলে এই বিক্রয় মেশিনে ধরা দেবে না, আপনার টাকা ব্যাক পাওয়ার সম্ভাবনা নেই বলতে গেলে। সিস্টেমটা কি নোটি, তার মানে টিকিট কাট সিস্টেমটা হচ্ছে টিকিট যেভাবে নেয়, মেশিনটা আসলে যেই টাকাগুলো স্ক্যান করা আছে আপাতত ওগুলো নিচ্ছে। আর আস্তে আস্তে আপডেট হইতেছে। এখন যেমন এই লিস্টের বাইরে 200 টাকার নোটটা নিচ্ছে, 200 টাকার বাইরে 200 টাকা। নতুন যে 50 টাকার নোটটা দিবস হিসেবে যেটা বের আসছে জি, ওটা এখনো নেয়নি। ওটা হয়তো ভবিষ্যতে নিবে কিনা এটা বোঝা যাবে, ওটা এক সময় বিনাশ হয়ে যেতে পারে। কিন্তু এগুলো যেগুলো সিগনেচার যেই একদম নতুন লিস্টগুলো ওগুলো নিচ্ছে না, 2020, 21, 22 পরে আস্তে আস্তে যদি আপডেট হয়। তার মানে আপনাদের এই সিস্টেমটা আপডেট হচ্ছে, আপডেট হওয়ার পর সবগুলো নোট নিবে। তো বন্ধুরা আপু যেটা বললো, বর্তমানে এই নোটগুলো সিস্টেম মেশিনে চালু রয়েছে, তবে পরবর্তীতে সিস্টেম আপডেট হলে অন্য নোটগুলো মূলত কাজ করবে। ভাই আপনারা টিকিট কেটেছেন? যাবেন? ও আচ্ছা, ও কর্মরত আছেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে টিকিট কেটে এখানে মূলত আপনার 5টা দেখালে চলে যাওয়া যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা। কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু আছে আপনার মেট্রো রেল? থেকে 12টা পর্যন্ত, 11:30টায় গেট বন্ধ হয়ে যায়। 11:30টায়? 7:30টা থেকে 11:30টা পর্যন্ত। তাহলে কয় মিনিট পর পর যাওয়া আসা করে ট্রেন? 8 থেকে 10 মিনিট। কয় মিনিট? 3 মিনিট। তাহলে কয়টা ট্রেন রয়েছে আপনার টোটাল? 6টা। 6টা ট্রেন। আচ্ছা আচ্ছা। তো এখন শুধু আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত?
আর আপনার ওই যে কি বলছে কাউরান বাজার, তারপরে ফার্ম গেট, ওগুলো কখন চালু হবে? 2025 সালের পরে। 2025 সাল? ও আচ্ছা। তো বন্ধুরা আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে 2025 সালের পর থেকে কিন্তু মূলত পুরোপুরিভাবে ঢাকা শহরে কিন্তু মেট্রো রেল চালু হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এখন গিয়ে টিকিট কাটবো মেট্রো রেলের। তো চলুন আপনাদের এখন আমি দেখাবো কীভাবে মেট্রো রেলের টিকিট কাটতে হবে। বন্ধুরা আমরা এখন মেট্রো রেলের টিকিট কাটবো। আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রথমে ভাইয়া কি একক যাত্রার টিকিট নাকি? এই যে আমরা এখানে ক্লিক করলাম একক যাত্রার টিকিট, স্টেশন সিলেক্ট করেন উত্তর। এখন হ্যাঁ, এখন বর্তমানে যেহেতু উত্তর স্টেশন খোলা আছে সেহেতু আমরা এটাই সিলেক্ট করলাম। আমি একটাই কাটবো, আমি একটাই ক্লিক করা আছে। এখন আপনি ঠিক আছে দিলেন। এখন আমি একটা যেহেতু কাটবো, এখানে একটাই ঠিক আছে সংখ্যাটা আমি এখানে কেটে দিলাম। এখন টাকাটা দেওয়া লাগবে। একটু কাইন্ডলি ফোনটা ধরুন। থ্যাংক ইউ সো মাচ। এই যে আমি এখন টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূলত এইভাবে না, কোনভাবে? ও সমানভাবে। হ্যাঁ, এই যে সমানভাবে টাকা কিন্তু ঢোকাতে হবে এই মেশিনে। এই যে চলে গেল। মূলত ভাড়া হচ্ছে দেখতেই পাচ্ছেন, সর্বমোট ভাড়া হচ্ছে 60 টাকা। টিকিট পেয়ে গেছি আমি মেট্রো রেলের, দেখতেই পাচ্ছেন। এটা সেই মহামূল্যবান টিকিট, দেখতেই পাচ্ছেন। আমি 500 টাকা দিয়েছি। এই যে দেখেন কত সুন্দরভাবে কি সিস্টেম, দেখেন টাকাটা চলে আসলো আমার। এই যে দেখেন, হ্যাঁ দেখতে পেলেন যে কি সিস্টেমে। দেখেন আমি কিন্তু 500 টাকার নোট বললাম, সাথে সাথে আমার টিকিট চলে আসলো। এই দেখেন টিকিটটা দেখেন। বন্ধুরা এটা সে মেট্রো রেলের টিকিট, দেখতেই পাচ্ছেন। এই মেট্রো রেলটি মূলত পরিচালিত করছে আপনার ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে লেখা আছে। আর এই যে এখানে আপনার টিকিটে দেখেন কি কি রয়েছে। মূলত উপরে একটা কোড রয়েছে, আর এখানে কিছু নির্দেশনাবলী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ব্যবহারের নিয়ম ও শর্তাবলী জানতে মূলত এই যে এই ওয়েবসাইটটাতে ভিজিট করতে বলেছে। তো বন্ধুরা অবশেষে মেট্রো রেল টিকিট আমাদের কাটা কমপ্লিট। দেখলেন আমরা কীভাবে টিকিটটা কাটলাম। আর এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। দেখতে পারলেন যে আমি একটা 500 টাকার নোট ভরলাম, সাথে সাথে কিন্তু ওটা ট্রানজিট হয়ে চলে আসলো, আর সাথে সাথে টিকিটটাও আমি পেয়ে গেলাম বর্তমানে। এখনও আমি মূলত আগারগাঁও থেকে উত্তরা যাব ডাইরেক্ট। এই টিকিটটা দেখানোর মাধ্যমে, এই যে এখানে পাসিং সিস্টেম, এই টিকিটটা প্রদান করার মাধ্যমে আমি মূলত কোথায় যাব? উত্তরায়। তো বন্ধুরা আমরা এই যে টিকিট কাটলাম, এই টিকিটটা এখন এখানে গিয়ে পাস করাবো, দেখতে পাচ্ছেন। দিয়ে আমরা এখন চলে যাব। এই দেখুন টিকিট পাস করার সাথে সাথে এই গেট খুলে গেল। খুলে গিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল কোথায়। এখন মেট্রো রেলে উঠবো বন্ধুরা। এই যে এখানে ডেজিগনেশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম 2, 9টা 40। এখন বর্তমানে বাজে আপনার মূলত এই 40 মতোই বেজে গিয়েছে। চলুন এখন আমরা এখন গিয়ে ট্রেনটা ধরবো। দেখেন 9:30 বাজে, 9:40 হচ্ছে আমাদের ট্রেন। তো বন্ধুরা চলুন আমরা এখন গিয়ে মেট্রো রেলের অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। আমরা মূলত এই লিফট দিয়ে উঠে যাব এখন, দেখতেই পাচ্ছেন। এখন লিফট দিয়ে উঠে এখন মেট্রো রেলের উপরে যাব, আবার স্টেশনের উপরে গিয়ে আমাদের ট্রেন হচ্ছে মূলত 9:40-এ। এখানে ট্রেনের টাইম উল্লেখ নাই, এক কথায় টিকিট দেখে আমরা কিন্তু যাইতে পারবো। বন্ধুরা আমরা উপরে স্টেশনে চলে আসলাম, আর সাথে সাথে দেখেন একটা ট্রেন চলে এসেছে। দেখুন বন্ধুরা, উত্তরা থেকে ট্রেন আসলো মূলত, খেয়াল করতেই পাচ্ছেন। অবশেষে দেখতেই পাচ্ছেন উত্তরা থেকে ছেড়ে আসলো আগারগাঁয়ে। এই যে আপনার এই মেট্রো রেলটি দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এই ট্রেনে উঠবো। আমাদের ট্রেন হচ্ছে 9:40-এ। অবশ্যই পাস দেখে আমি ঠিক টাইমিংয়ের বিষয়টা এখনো জানি না, আপনাদের অবশ্যই জানাবো। এখন আগারগাঁয়ে রয়েছে। এই যে বন্ধুরা আর একটা ট্রেন আসলো, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমি এই ট্রেনে গেলাম না মূলত এই কারণে, আপনাদের ভিডিও করে দেখানোর জন্যই, মূলত ভালোভাবে বিষয়টা দেখানোর জন্যই, আসলে কি সিস্টেমে যাচ্ছে মেট্রো রেলটি সেটি দেখানোর জন্যই আমি মূলত এই ট্রেনে গেলাম না। আমি পরবর্তী এরপরে মূলত 5 মিনিট পরে আমি শুনলাম ভাইয়া বলল যে আপনার আর একটি ট্রেন আসবে, ওই ট্রেনে করে যাব। মূলত 5 থেকে 10 মিনিট পর কিন্তু ট্রেন যাওয়া আসা করে। সো এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আর আমার এই পাসের সময় হচ্ছে মূলত 1 ঘন্টা। আমি এই 1 ঘন্টা যাবত, এই 1 ঘন্টার মধ্যে যে কোনো সময় কিন্তু আমি এই পাস ইউজ করে কিন্তু যাওয়া আসা করতে পারবো মূলত আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত। আমি এর পরবর্তীতে যাব ভাই। কয় মিনিট পরে? 5 মিনিট, আচ্ছা সমস্যা নেই। আমি এই ট্রেনে গেলাম না, আপনাদের একমাত্র ভিডিও করে দেখানোর জন্য স্টেশনটা সুন্দরভাবে আপনার। আমি এই পরবর্তী ট্রেনেই যাব। হ্যাঁ, তো এই পরবর্তী ট্রেন হচ্ছে আপনার 5 মিনিট পর।
সময় নিচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন চোখের পলকে মেট্রো রেল আসছে আর যাচ্ছে, চোখের পলকে আসছে আর যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এর আমি গতিটা দেখেন, গতিটা খেয়াল করতে পাচ্ছেন। আমি এই ট্রেনে গেলাম না, আর না যাওয়ার কারণ তো আপনাদের জানালাম কি কারণে। আর সত্যি আমি ভাষাহীন এটা দেখার পর। আমাদের যাই বলেন একটা আবেগ কাজ করে, আমাদের দেশ বাংলাদেশ, আর এই দেশকে ঘিরে কিন্তু আমাদের যত স্বপ্ন এগুলো কিন্তু আমাদেরই অর্জন আমি মনে করি। বন্ধুরা আমরা এই ট্রেনে উঠে যাব, দেখতে পাচ্ছেন খুললো, এই যে দেখুন মেট্রো রেলের ভেতর। ও মাই গড, স্বপ্নের মেট্রো রেল, খেয়াল করতে পাচ্ছেন মেট্রো রেলের ভেতর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মেট্রো রেলের ভেতর। বন্ধুরা স্বপ্নের মেট্রো রেলে উঠে গিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে, খেয়াল করতে পাচ্ছেন যাত্রী সংখ্যা। আমি কেবল উঠলাম, নির্দেশনা দিয়ে দিয়েছে। এই দরজা এখন মূলত নিয়ে যাবে একটু পরে। বন্ধুরা অবশেষে মেট্রো রেল ছাড়লো, দেখতে পাচ্ছেন কি গতি মেট্রো রেলের, খেয়াল করতেই পাচ্ছেন। সবারই একটা স্বপ্ন ছিল মেট্রো রেলকে নিয়ে, খেয়াল করতে পাচ্ছেন। এই ট্রেন মূলত আপনার এখন উত্তরার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই যে একটা স্টেশন পার হলাম, এটা মূলত শেওড়াপাড়া স্টেশন মেবি, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমাদের মেট্রো রেলের যাত্রা শুরু, দেখতে পাচ্ছেন। এর গতি কিন্তু যথেষ্ট পরিমাণে সন্তোষজনক। আমরা অলরেডি কিন্তু একটা স্টেশন পার করে ফেলেছি, সেই স্টেশনের নাম হচ্ছে আপনার শেওড়াপাড়া স্টেশন। সামনে রয়েছে কাজীপাড়া, তারপর রয়েছে মিরপুর 10, তারপর রয়েছে মিরপুর 11, দেন উত্তরা দক্ষিণ, তারপরে উত্তরা উত্তর। তো এভাবে কিন্তু আমাদের যাত্রাটা শেষ হবে। তো সম্পূর্ণ যাত্রায় আপনারা আমাদের সাথে থাকুন। এই যে বন্ধুরা আর একটি স্টেশন, খেয়াল করতে পাচ্ছেন। ভাই আপনাদের অনুভূতি কি বলেন তো একটু। আমাদের জন্য গর্ব, ঠিক আছে। প্রধানমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। তা তো অবশ্যই। আপনার কি প্রথম যাত্রা আজকে? হ্যাঁ অবশ্যই প্রথম যাত্রা লাগতেছে। এটা যদি মেট্রো রেলটা উপরে না হয়ে যদি পাতাল হইতো তাহলে আরো বেশি খুশি হইতাম। তাহলে অন্তত ঢাকা শহরটা ঢাকা যেত না, এটার কারণে একটু ঢাকা যাচ্ছে, এই জন্য মন খারাপ। আর এমনি ঠিক আছে। থ্যাংক ইউ সো মাচ। বন্ধুরা মেট্রো রেলকে ঘিরে কিন্তু সবার একটা প্রত্যাশা, কারণ সবাই চাচ্ছে এই মেট্রো রেলটি পুরোপুরিভাবে পুরো ঢাকা শহরে যেন চালু হয়। তাহলে মূলত এই যে ঢাকা শহরের যে যানজট, যে জ্যাম, সেটা মূলত একটু হলে রিকভার হবে সবাই মনে করছে। আর অলরেডি কিন্তু তা খেয়াল করা যাচ্ছে, এখন মেট্রো রেলের প্রতি সবারই কিন্তু অ্যাট্রাকশন দিন দিন বাড়ছে কিন্তু। আর পরবর্তী সময়ে যখন পুরোপুরিভাবে যখন মেট্রো রেলটা চালু হয়ে যাবে, তখন কিন্তু দেখবেন ঢাকা শহরে অনেকখানি যানজট রিকভার হবে। বন্ধুরা আমরা প্রায় পৌঁছে গিয়েছি, আমাদের প্রায় এই দিয়ে 4টা স্টেশন কমপ্লিট হয়ে গেছে, পার হয়ে গেছি আমরা। এখন সামনে রয়েছে আপনারা উত্তরা উত্তর স্টেশন, সেটাই মূলত আমাদের শেষ গন্তব্যস্থল, সেখানে আমরা মূলত নেমে যাব। আর সত্যতা বলতে কি বাংলাদেশের এই উন্নয়ন দেখে তার মানে নিজে খুব প্রাউড ফিল হচ্ছে যে আমরা এই দেশের নাগরিক। বন্ধুরা আমরা উত্তরা উত্তর স্টেশনে পৌঁছে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা আমাদের শেষ স্টেশনে পৌঁছে গিয়েছি, আমরা এখানেই মূলত নেমে যাব এখন। উত্তরা উত্তর, দরজাগুলো বাম দিক থেকে খুলবে, দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এই যে সিগন্যাল দিয়ে দিয়েছে। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধুরা আমরা এখন উঠে যাব। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। উত্তরা নর্থ, doors will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you. বন্ধুরা আমরা এখন নেমে যাব। এই যে আমাদের ট্রেন আমাদের শেষ স্টেশনে পৌঁছে গিয়েছে, দেখতে পাচ্ছেন সব যাত্রীরা এখন নেমে যাবে। এই যে দরজা খুলে দিয়েছে, এই যে বন্ধুরা আমরা এখন উত্তরা উত্তর স্টেশনে পৌঁছে গিয়েছি। এই যে বন্ধুরা অবশেষে আমরা উত্তরা উত্তর স্টেশনে পৌঁছে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের কাছে যে আসলে কিভাবে মেট্রো রেল তার কাজ সম্পাদন করছে, কিভাবে মূলত যাত্রী নিয়ে তারপর মেট্রো রেল যাওয়া আসা করছে। তো আমাদের উত্তরা উত্তর স্টেশন থেকে কিন্তু আমাদের জার্নিটা শেষ।
তো মেট্রো রেল আমাদের অবশ্যই একটা প্রাউড ফিলের একটা বিষয়। মেট্রো রেল হচ্ছে আমাদের একটা আবেগ, যাই বলেন। আর আমি মনে করি মেট্রো রেলটা পুরোপুরিভাবে ঢাকা শহরে যদি চালু হয়ে যায় তাহলে ঢাকা শহরের জ্যাম যানজট একটু হলেও রিকভার হবে। কি মনে করেন আপনারা? আপনারা যা মনে করবেন সেটা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন। বন্ধুরা, এটা হচ্ছে আমার ওয়ান টাইম পাস। এটা আমি মূলত এখন দেখাবো, দেখে আবার চলে যাব। এটা ওনারা মূলত নিয়ে নিবে এখন। এই যে বন্ধুরা, এই ওয়ান টাইম পাসটা মূলত ওনারা এখন নিয়ে নেবেন। ভাই এটা কি এর ভিতরে ঢুকাবো? আচ্ছা, এই দেখেন, এটা কি মূলত এইভাবে ভিতরে ঢুকাই দিবে। শেষ অ্যান্ড কমপ্লিট। আমরা এখন চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন স্টেশন থেকে নেমে যাব। এখান থেকে আবার মেট্রো রেল সার্ভিসের জন্য বাস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে উত্তরা উত্তর স্টেশন থেকে খেয়াল করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমরা এখন নামলাম উত্তরা উত্তর স্টেশনে, দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা উত্তরা উত্তর স্টেশনে নেমে পড়লাম। আর এই উত্তরা উত্তর স্টেশন থেকে আমাদের জার্নিটা শেষ। আর আমাদের যেহেতু জার্নি শেষ, সেহেতু আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে। আর আমাদের ভিডিও কেমন লাগবে সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।